হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি। হানি 24 কফ রেমেডি। এটি একটি হার্বাল আয়ুর্বেদিক মেডিসিন। এর মধ্যে অনেক কম্পোজিশন রয়েছে, যেমন হানি, তুলসী, সন্থি, মুলেথি, বানাফসা। হ্যাঁ বন্ধুরা, এটি কাশির জন্য অত্যন্ত কার্যকরী একটি আয়ুর্বেদিক মেডিসিন। আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিওর কেলভিন কোম্পানি থেকে ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। এটার এমআরপি 90 টাকা। আপনি যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল ফার্মেসিতে এটি ইজিলি পেয়ে যাবেন। ধন্যবাদ।